বাংলার এক ছোট্ট শহরে ছিল এক পুরনো স্কুল। লাল টিনের ছাদ, বড় একটা মাঠ, আর সকালবেলার ঘন্টা বাজলে মনে হতো পুরো শহরটা হাসছে। এই স্কুলে পড়তো রুবেল, তন্ময় আর আফরিন। রুবেল ফার্স্ট বয়, সব সময় বই নিয়ে। শিক্ষকরা ওর পেছনে লাইন জমাতো। তন্ময় খেলাধুলার চ্যাম্পিয়ন, দৌড়ালে ধুলো ওড়ে, কিন্তু ম্যাথের কথা শুনলেই মুখ গুমরা। আর আফরিন হাসি খুশি, সবাই পাশে থাকতো, মনে মনে সাহায্য করত। একদিন মাঠের পাশে বসে তন্ময় বলল, দোস্ত, কখনো ভাবিস একদিন আমরা সবাই বড় হয়ে যাব, স্কুল ফুরবে? রুবেল হেসে বলল, তাইলে কি হবে, বন্ধুত্ব তো থাকবে। আফরিন চোখ কুচকে বলল, থাকবে নিশ্চয়ই, যদি আমরা মন থেকে চাই। এসে যায় বার্ষিক পরীক্ষা। রুবেল রাতে তন্ময়ের বাড়ি গিয়ে বলতো, ভাই, শুধু ভয় পাস না, এই সূত্রটা লিখে দেখ। আফরিন বলতো, তুই যদি নিজের ওপর বিশ্বাস করিস তুই জিতবি, আমরা পাশেই আছি। তন্ময় চেষ্টা করতো, হাল না ছাতা। ধরো তো, ফলাফলে বের হলো, রুবেল আগের মতো ফার্স্ট, আফরিন ভালো করলো, আর তন্ময় অবাক করা ব্যাপার পাস, ম্যাথেও ভালো নম্বর। চোখে পানি নিয়ে বলল, তোমরা না থাকলে আমি পারতাম না। রুবেল বলল, বন্ধু মানেই তো এই, একে অপরকে তুলে ধরা। বছর কেটে গেল, কলেজে গেল রুবেল, খেলায় গেল তন্ময়, আর আফরিন আলাদা জীবন বাঁচাতে শুরু করলো। তিনজনের দেখা কমলো, কিন্তু প্রতি বছর স্কুলের উৎসবে ফিরতো। সেই উৎসবে পুরনো মাঠে বসে রুবেল বলল, মনে আছে এখানে কত খেলেছি? তন্ময় হেসে বলল, আর তুই বই নিয়ে বসেছিলি। আফরিন ধীরে বলল, তখন মনে হয়েছিল, জি, বন্ধু শুধু স্কুল, বন্ধু আর স্বপ্ন। সূর্য ডুবলো, আকাশ রঙে ছড়ালো, আর সেই রঙে মিশে গেল তাদের গল্প চিরকালের জন্যে। নবযুগ বিদ্যাপীঠ শুধু স্কুল নয়, একটা স্বপ্নের আলো। শেষ।